বৌমা। বাবা। বলো বৌমা, তোমার কি কি প্রয়োজন বৌমা? বেশ, আমি যা যা বলবো তুমি তাই তাই করে দাও বাবা। বেশ ঠিক আছে বৌমা। ওগো বাবা। বলো বৌমা। কলা গাছে বাবা লাগাও কেচিয়া। বৌমা She's not.
রাম লাগব বার লঙ্কর সীতা লেখো লঙ্কার রাবণ কি বাবা গো লেখো চিত্র মঞ্জুষের উপর বাবা বেশ বৌমা আর কি চিত্র অঙ্কন করতে হবে বৌমা বাবা এবার শ্বশুর লেখো বাবা হ্যাঁ মস্তা আমার যাত্রালে জীবন বাবা শ্বশুরের লেখো বাবা হ্যাঁ মস্তান আমার যাত্রা লিখিবেন ভার কি বাবা গো যাবো আমি না ফেরার দেশে বাবা বৌমা আর কি করতে হবে বৌমা আর কি করতে হবে বৌমা ওগো বাবা এবার যাই রো পাশে দেহ যাই রো গোনা মনতে দিও সরে বের বৌমার কি সাজন হয়ে গেছে হে সদাগর্মশয় বৌমার সাজন হয়ে গেছে কিন্তু লেঙ্গা বলো সদাগর্মশয় আমার পুত্রকে নিয়ে চলে যাবে মা বিপুলা সাগরে জলে ভাসতে ভাসতে আমার পুত্র যেহেতু বেঁচে নেই সেহেতু মা বিপুলা এখন বিধবা তাই না লেঙ্গা তা সত্যি সদাগর্মশয় মাকে যদি যেতে হয় তাহলে বিধবার বেশ ধারণ করেই যেতে হবে এই রঙিন বস্ত্র সীমন্তে সিঁদুর হস্তে শঙ্খ বলয় সর্বাঙ্গ অষ্ট অলঙ্কার এমতা অবস্থায় যদি মৃত্যু স্বামীকে নিয়ে সাগরে জলে ভাসতে ভাসতে চলে যায় মা বিপুলার হয়তো পথে অনেক বিপদ হতে পারে তা সত্যি সদাগর্মশয় তুমি কাকুমণি আমি শ্বশুর পিতা আমরা তো পারবো না মা বিপুলাকে বিধবার বেশি সাজিয়ে দিতে ঘরে আছে আমার ছয় ছয় বধুমাতা বিধবা হয়ে তাদেরকে তুমি ডেকে নিয়ে এসো তারাই মা বিপুলাকে বিধবা আর বেশি সাজিয়ে দিবে লেঙ্গা বেশ ঠিক আছে সদাগর্মশয় মা গো বাবা সবই কিছু শুনলে তাই না মা এটাই নিয়ম মা গো বাবা যার স্বামী বেঁচে নাই সে সম্পূর্ণরূপে বিধবা মা গো তোমরা এসেছ হ্যাঁ বাবা বল বাবা কেন ডাকছিলে কেন ডেকেছি তোমরা তো নিশ্চয়ই জানো মা তোমাদের ছোট ভাই লক্ষ্মীধরের মৃত্যুতে কাঁদছে আকাশ কাঁদছে বাতাস কাঁদছে সমস্ত চৌপকবাসী এর এই মধ্যে মা বিপুলের ইচ্ছে তার মৃত্যু স্বামীকে নিয়ে হতভাগী চলে যেতে চায় সাগর জলে ভাসতে ভাসতে অজানার পথে জানি না মা বিপুলার ভাগ্যে কি আছে কিন্তু তার স্বামী যেহেতু বেঁচে নেই সে এখন সম্পূর্ণরূপে বিধবা তাকে যদি যেতে হয় বৈধব্যের বেশ ধারণ করেই যেতে হবে বাবা আমি বুঝতে পারছি মা আমার এই কঠিন শব্দগুলা তোমার কোমল প্রাণে কুঠার আঘাত হানছে এটাই নিয়ম মা গো এটাই নিয়ম
আমারও তো মনের মধ্যে অনেক আশা ছিল মা, অনেক আশা ছিল, সব আশা আকাঙ্ক্ষা আমার ভেঙে খান খান হয়ে গেল মা। আমাকে পিতা মা পিতা বলে ডাকবার মতো একটি সন্তান আমার বেঁচে রইল না। বড় আদর করে লেখাপড়া শিখিয়ে আমার পুত্র লক্ষ্মীন্দরকে আমি মানুষ করেছি। জানো মা, আজ তুমি তোমার মৃত্যু স্বামীকে নিয়ে সাগরে জলে ভাসতে ভাসতে চলে যাবে। শুধু দুঃখ একটাই, তোমার পিতা কোনদিন যদি এসে বলে, ও গো বৈবাহিক মশাই, আমার মা বিপুলা কেমন আছে, কি বলবো তাকে, কি জবাব দেব। আরো মনে পড়ে বিবাহের দিনের কথা, বিবাহ রাত্রে তোমার পিতা আমায় বলেছিল, ও গো বৈবাহিক মশাই, আমার ছয় ছয় পুত্ররা গেছে বাণিজ্যে, তাদেরই অবর্তমানে একমাত্র আমার আদরের কন্যাকে তুলে দিচ্ছি তোমার পুত্রের হাতে। কথা দিন, আমার এই ছোট্ট আদরের মেয়েটাকে আপনি নিজের মেয়ের মতো দেখবেন তো। আমি বলেছিলাম আমার, তোমার এই ছোট্ট আদরের মেয়েটাকে আমি নিজের মেয়ের মতোই দেখব, কিন্তু হলো না মা, হলো না। আমি আমার মৃত্যু পুত্রের সাথে তোমাকে জীবিত অবস্থায় তোমাকে সাগরের জলে ভাসিয়ে দিচ্ছি। সোনা
খুল না আমার গলার মালা রে, সতীর খুল মা কানের সোনা, খুল না আমার গলার মালা রে, ও গো মা খুল না আমার অষ্টয়ল, তার জীবনের শ্রেষ্ঠ সম্পদ হলো হস্তের শঙ্খ বলয় আর শ্রীমন্তের স্কিত, আবার পুত্র দিয়েছিল মা বিপুলাকে বিবাহ বাসন, আজ আবার পুত্র বিছিয়ে সেই শ্রেষ্ঠ সম্পদের অধিকারিণী থেকে আজ মা বিপুলা বঞ্চিত হয়ে গেল, হস্তের শাখা মায়ের ভেঙে ফেল, সিঁদুর সিঁদুর মায়ের পুঁতে দাও রে, হস্তের শাখা মায়ের ভেঙে ফেল, সিঁদুর সিঁদুর মায়ের পুঁতে দাও রে, ও গো মা ভাসবে বাঁচাবার সাগরে রজলে, রঙিন শাড়ি মায়ের খুলে দেহ, সাদা শাড়ি মা পরায়ে দেহ রে, রঙিন শাড়ি মায়ের খুলে দেহ, সাদা শাড়ি মা পরায়ে দেহ রে, গো গো মা ধরুক বাঁচাবার বিধবার বাবা। দেখুন তো বাবা, এই নতুন ভেষে আমি আমি কি সুন্দর মানিয়েছে তাই না? ঈশ্বর, মা বিপুলার রূপ দেখার আগে আজ আমার মৃত্যু কেন হলো না? বাবা ছিল, আমিও তো ভেবেছিলাম আমার স্বামীকে নিয়ে সারা জীবন সুখে থাকব, না গো মা জানি না কি অপরাধ করেছিলাম, যার জন্য আজ বিবাহ রাতে আমার স্বামীকে আমার কাছ থেকে কেড়ে নেওয়া হলো, নারীর জীবনে তো একটাই স্বপ্ন তার স্বামীকে নিয়ে সুখে সুখে
কিন্তু আমার সাথে এমনটা কেন হলো মা? আমার সাথে এমনটা কেন হলো? দম কাহা ভেঙ্গে গেল আমার সুখের বাসা, দম কাহা ভেঙ্গে গেল আমার সুখের বাসা, বুঝিনি তো এলিম হবে আমার সকল আশার, আমার সুখের বাসা দমকা হাওয়ায় ভেঙে গেল আমার সুখের বাসা। আমাদেরকে ফেলেছে বাবা,
বাবু দমকা হাওয়ায় ভেঙে গেল আমার সুখের বাসা বুঝিলি তো এলি হবে আমার সকল আশারে আমার সুখের বাসা দমকা হাওয়ায় ভেঙে গেল চলে গেল হতভাগী কাঁদতে কাঁদতে চলে গেল যাওয়ার সাথে সাথে বন্ধ হলো সমস্ত চম্পক নগরটা অন্ধকার ছন্ন হয়ে এবার আমার সন্তানকে নিয়ে যাবার পালা তাই না লেঙ্গে আর সত্যি সদাগর মশাই ওরে পুত্র লক্ষ্মী কেন জন্ম নিয়েছিলি বাবা কেন আমাদের সবাইকে কি কাঁদবার জন্যই তুই আমার ঘরে জন্ম নিয়েছিলি বাবা এই বৃদ্ধ পিতাকে কি কাঁদবার জন্য তুই আমার ঘরে জন্ম নিয়েছিলি ভাই বলো সদাগর মশাই এই যে পথ চলতে চলতে
আমরা গম্বুরার ঘাটে পৌঁছে গেছি, আর দেখতে পাচ্ছ মা বিপুলাও ঘোড়ার উপর বসে বলছে, ও গো বাবা দাও না আমার স্বামীকে। মা গো একটু অপেক্ষা করো মা, আমার পুত্রের চাঁদ মুখখানা একবার শেষ দেখা দেখে নিতে দাও। পিতা হয়ে পুত্র গিয়াছি বাসা করে, দশ দিকের দশ মুনি হয় বা